वाओ चाउमीन बनाओ সেটা না বানিয়ে একদিন অন্তত মশলা নুডলসটা ট্রাই করে দেখতে পারো আমার রেসিপিটা তো এই যে সবাই তো দেখুক এটা কেটে দাও হাই গাইস গুড ইভিনিং ওয়েলকাম ব্যাক টু দা চ্যানেল তো তোমরা কেমন আছো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমরা খুব ভালো আছি আর এখন বাইরে হচ্ছে বৃষ্টি তো বৃষ্টিটা এখন একটু কমেছে মানব বাজে করছে চা तो मानव के बोले तुम चा करा एक शिखे नाओ भलोक रान्ना बानना एक भलोक शिखे नाओ जैसे बैंगलोरे गए रान्ना बानना खावे कारण आप तीन जो जाब बैंगलोरे तीन दिन जार्नी करते हैपी के हाँ क्यारि करते हैं बुझते ही पार्छ एस जो भिडियोगो देखले बुझते हमार चैने गए भिडियोगो देखे नियो तो जो एस से जो हैपी के लिए तो ये खूब क्लान थकब गए पब ना को रान्ना बानना करते जेहतु कोविड टाइम तो बहरे थे खबर अर्डर देव ना तो बोले तुम रान्ना शिखे नाओ एक चा टा मैं टुकटा स्नैक्स जतियों कि शिखे नाओ ये गए एक कोरो टोरे खावाते पारबे तो मानव एखन सेटाई करछे चा तो चलो जावा जाक मानव एखन किचेने चा बनाच्छे तो केमन चा बनाच्छे एक देखे नाओ तोमराई मानव चाये तीन दू कप चा बनाले तीन कप जल दे एक कप जल फोटाय फुटे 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 क्रीम हो जाए चायर ऊपर दिए तो जदिओ मानव चाटा एक भलोई कर मैं और किछु पारुक आर ना पारुक चा तोमार एखाने ए मा এটা কিছু না এটা তখন রেখেছিলাম তা কিচেন দেখো চা এই রান্না মানে একটা আর্ট চেষ্টা করি যতটা পারি অবশ্যই অবশ্যই আমি বলেছি একটু চেষ্টা করে শিখাটিকে নিতে এত বেঙ্গালুরু গিয়ে আমাকে রান্না বানা করে খাওয়াতে পারে তিন দিন ধরে যাবে ক্লান্ত থাকবে আমি তো ক্লান্ত গাড়িটা কে চালাবে না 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 আমি তো ওকে ক্যারি করব না ও তো শুধু ড্রাইভ করবে তাতে কিসের কষ্ট বলো হ্যাঁ অবশ্যই হ্যাপি কে ক্যারি করার থেকে ড্রাইভ করাটা অনেকটা ইজি আমি মনে করি तो मानव के जो तुम एक रान्ना बाना शिखे नाओ एखे तो आम सस्त पावा तो पा जाए ना आमुड़ी खे का देव मानव रोज बेड़े गम खे प्रचुर खाए मानव एक कदम जो खेसे मैं सकाले खाच्चे दुपुरे खावर पर खाच्चे आर रात डिनारे समय खाच्चे खे नहीं कि कर जख सूते जा मैं और अफिस टाइम शेष हो तक एक हैपी के देवे एकटूखानी और निजे खाए तो ये खे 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 और वेट तो बेड़े गए एम आराम छोबो नाम खाबो ना जाम आज तुम्हें खे नाओ तो खे खे वेट बाड़ाई आर बिस्किट और चा खाव तो मानव चा कर नहीं सुगार फ्री चा मानव आज के एक कथा बोल मानव आज के और सेकेंड रूमे जाए अफिस मैं वार्क कर काज कर बसे तो आज के मानव जाए आज के घरे हैपी साथ ही रे ग घूम तो हलो ना दुपुर बेलार लाइट जाली थे लाइट जाली जाली काज करछे तो घूम तो दुजनार कारोरी हलो ना हैपी तो हयनी आमारो हयनी एकमात्र मानवेर जोन्नो एई जे अनेकक्षण धरे आमी एखाने काज करछिलाम तो मने होच्छे रान्नाघरे किछु एकटा प्रिपारेशन करछे कि प्रिपारेशन करछे आजके डिनारेर जोन्नो सेटा चलो तोमादेर एकबार देखाई अनेकक्षण आगे तो एसेछो कि करछो आमी आजके करछि मसाला नूडल्स तो मसाला नूडल्सेर जोन्नो आमी समस्त किछु रेडी करे निएछि देखतेई पाच्छो एखाने आमार गाजर नियेछि टमेटो नियेछि ग्रीन चिली आछे प्याज आछे आर एखाने एकटु आमि रसुन दियेछि रसुनटा अपशनल दितेओ पारो नाओ दिते पारो तो नूडल्सटा एखन आमि माने सेद्ध करछि ना एकटु अन्यरकम करबे करबो तो मसाला नूडल्स जेहेतु तो चलो स्टार्ट करि फार्स्ट टाइम ट्राई करछि मसाला नूडल्स बृष्टि जेहेतु होच्छे भाबछिलाम खिचुड़ी बानाबो तो मानव बोलेछे खाबे ना खिचुड़ी ताई भाबलाम ताहले एकटु अन्यरकम जिनिस बानाई तो मानव नूडल्स खेतेओ पछन्द करे ना चाउमिन टाउमिन बोले ना एगुलो खाबो ना तो आज जोर ट्राई तो जा मसाला नूडल्स तो नूडल्स विशेष जले भिजिए मसला दिए खेती तो एखी बनाबो सब्जी गुलो दिए तो चलो तेल दिए दिए अलरेडी कड़ाए तेल गरम हो गए प्याज गुलो दिए दीब लंका दिए दिए भलोक फ्राई कर प्याज़ एक नरम हो जख ही तक हमें गाजर टाजर गो दिए देव प्याज़ एक नरम हो गए रसुन गुलोर मत दिए दीची আর এই গাজরগুলোকে দিয়ে দিচ্ছি এখানে বিনস থাকলে বিনস দিতে পারো মটরশুটি থাকলে মটরশুটি দিতে পারো আমার কাছে এখন স্টকে নেই তাই দিলাম না এবার একটু একদম মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজব একটু আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ যেহেতু ম্যাগির যে মশলাটা আছে ওর মধ্যে লবণ থাকে তাই লবণটা বুঝে শুনে দেবে लंकार गुड़ो दिते हबे तो लंकार गुड़ो यूज करी ना कोनो तरकारीते ताई दिलाम ना
গ্রিন চিলি দিয়েছি বেশি করে, একটু ধনে পাউডার দিয়ে দিচ্ছি, ভালো করে ভাজবো। তো নুডলসটা বানানোর পরে আজকে আমি তোমাদের দেখাবো, কারণ অনলাইন থেকে আজকে দুপুরবেলায় এসেছে, যে আমি অনলাইন থেকে যেগুলো অর্ডার দিয়েছিলাম তোমাদের বলেছিলাম যে দেখাবো কি কি অর্ডার দিয়েছি, তো সেগুলো এসে গেছে। তো তার মধ্যে দুটো জিনিস আমি প্যাক আউট করে নিয়েছি, ঘরে ইউজ করার জন্য করেছিলাম কিন্তু ইউজ করিনি, তো সেগুলোও দেখাবো, আর তার সঙ্গে যা যা অর্ডার দিয়েছি সবই দেখাবো, অন্যগুলো প্যাক আউট করিনি। তো এই রান্নাটা হয়ে গেলে আমি তোমাদের সেগুলো দেখাবো। তো চলো এখন দেখি গাজরটা সেদ্ধ হয়েছে কিনা, গাজরটা একটু নরম হওয়ার দরকার। আর আমি এখানে তেলটা খুব কম ইউজ করছি, নুডলসে তেলটা একটু বেশি লাগে, কিন্তু যেহেতু এটা মশলা নুডলস তো তেলটা একটু কম দিলেও চলবে, বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যতটুকু দরকার মানে মশলা এই সবজিগুলো ভাজার জন্য যতটুকু তেলের দরকার ঠিক ততটুকুই দেবে। অল টাইম চাউমিন, এগ চাউমিন আর মশলা এমনি নুডলস, মানে জাস্ট জলে সেদ্ধ করে দিয়ে নুডলসটা খেয়ে খেয়ে সবাই বোর হয়ে যায়, তাই এবার ডিফারেন্স লাইক মানে স্টাইলে আমি এটা করছি, তা তোমরা এটা ট্রাই করে দেখবে ভালো লাগবে। তো দেখা যাক প্রিপারেশনটা কমপ্লিট হোক। এখানে দেখতে পাচ্ছ গাজরগুলো আমার একটু হালকা সেদ্ধ হয়ে গেছে, তো বেশি সেদ্ধ করার দরকার নেই, গাজর কাঁচাও খাওয়া যায়। তো এবার আমি কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেবো এর মধ্যে, ভালো করে এবার মিক্স করে দেবো, আর টমেটোগুলো একটু নরম হওয়া অবধি এটাকে আবার একটু ভাজবো। তো টমেটো যেহেতু দিয়ে দিয়েছি এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কড়াইটাকে একটু ঢাকনা দিয়ে দিলাম, ব্যাস ঢাকনা দেওয়া হলো, একটু আর একটু নরম হোক সবজিগুলো। এবার ঢাকনিটা খুলে একটু দেখে নিই টমেটোগুলো নরম হয়েছে কিনা, মনে হচ্ছে নরম হয়ে গেছে, টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার আমি এখানে যে মশলার প্যাকেটটা কেটে রেখেছি এটা হচ্ছে ম্যাগির মশলা, তো এটা দিয়ে দেবো, ভালো করে মিক্স করে দেবো। মশলা আমি দু প্যাকেট দিয়েছি যেহেতু আমার আর মানবের জন্য করবো, তো দিয়ে দিয়েছি মশলাটা, তো অলরেডি দেখতে পাচ্ছ একটা অন্যরকম কালার চলে এসেছে। এবার আমি দেবো এর মধ্যে টমেটো কেচাপ, তাহলে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারটা আসবে। সবকিছু ভালো করে মিক্সড হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, আমি দু কাপ জল দিচ্ছি। তো জল দিয়ে দিয়েছি, এবার আমি একটুখানি ঢেকে দেবো, জলের মধ্যে একটা বয়লিং আসবে, তারপর আমি ম্যাগিটা দেবো। তো আমি এখানে তিনখানা ম্যাগির পিস নিয়েছি দেখতে পাচ্ছ, এই যে এরকম তিনখানা নিয়েছি, এবার এটাকে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দেবো। তোমরা এভাবেও দিতে পারো বা তিন চার টুকরো করে দিতে পারো। তো ম্যাগিগুলো ছোটো ছোটো টুকরো করে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, জলের মধ্যে বয়লিং চলে এসেছে, এরকম ভাবে ভেঙে ভেঙে দিতে হবে। তো দেখতে পাচ্ছ সব ম্যাগিগুলো একটু নরম হয়ে গেছে, এই জন্য মিক্সড হয়ে গেছে জলের সঙ্গে। এবার আমি হাই ফ্লেম মানে যেটুকু আছে লো থেকে একটু মিডিয়ামে দিয়ে দিলাম গ্যাসটাকে, দিয়ে এই জলটাকে একটু শুকিয়ে নেবো। তো আমি ঢেকে দিচ্ছি আবার। তো দেখো আমার রেডি হয়ে গেছে মশলা নুডলস, দেখতেই পাচ্ছ কত সুন্দর ইয়াম্মি লাগছে দেখতে। আর আমি ডেকোরেশন করে নিয়ে এসেছি অনলি ফর মানবের জন্য। তো মানব বললো তুমি এত গরমে রান্না বান্না করেছো, তা তুমি আগে প্রথম একটু টেস্ট করে দেখো, মানে বলির বাঁকড়াটা আমাকে আগে বানাচ্ছে মানব, কারণ আমি জানি না কেমন হয়েছে। তো টেস্ট করি আমি মানবের প্লেটটা থেকে। ওয়াও, দেখতেই দেখতে পাচ্ছে কেমন একটা স্মুথনেস স্মুথনেস ভাব রয়েছে এর মধ্যে, আর এত গরম করে খাবো বুঝতে পারছি না। অসম, মানে খুব সুন্দর টেস্ট হচ্ছে, সত্যি খুব সুন্দর টেস্ট, মানে চাউমিন বানাও সেটা না বানিয়ে একদিন অন্তত মশলা নুডলসটা ট্রাই করে দেখতে পারো আমার রেসিপিটা, তো দারুণ লাগছে খেতে। আর একদম কম টাইমে 15-20 মিনিটের মধ্যে একদম রেডি হয়ে যাবে। তো আমার টেস্ট হয়ে গেছে, এবার মানব টেস্ট করছে। মানব কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে। কেমন ফিল হচ্ছে? মনে হচ্ছে আমরা রেস্টুরেন্টে আছি। তো মানব রেস্টুরেন্টে অনেকদিন যায় না বলে মানবকে আমি এই ফিলটা দিলাম, যে তুমি একটু খেয়ে দেখো ভাববে চাইনিজ খাচ্ছ রেস্টুরেন্টে। খুব ভালো হয়েছে। তোমরাও বানি বানি খাও, বানি বানি খাও আর মোটা হও। আর একটা জিনিস, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখো আরো ভালো ভালো ভিডিও দেখার জন্য। একদম একদম, তো মানবের কথা মতন সবাই তোমরা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। তো মানব এখন খাচ্ছে দেখো কেমন করে। মানব একটু আস্তে খাও, একটু আস্তে আরো আছে কড়াইতে। না অ্যাকচুয়ালি কি
এই জিনিসটা এমন একটা জিনিস ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে, তো গরম গরমই ভালো লাগে। মানে কড়াই আরো আছে ডোন্ট বিরিয়ানি এটা এগুলো সব একই রকম ব্যাপার। আর সবথেকে বড় কথা হচ্ছে মানব কিন্তু খুব গরম গরম খাবার খেতে পারে, আমি যেটা একদমই পারি না। ও আমি একটু ঠান্ডা না হলে, আমি এই জন্য ওকে দিয়েছি, আমারটা রেখে দিয়েছি, একটু ঠান্ডা হলে খাবো। তো মানব গরম গরমই খেয়ে নেয়, ওর খুব ভালো লাগে গরম খাবার, আমি খেতে পারি না একদমই। দেখো কেমন করে খাচ্ছে, দেখো এই দেখো, মানব খাও, কেমন লাগছে মানব? এখন ঠান্ডা হয়ে যাচ্ছে। মানব কেমন লাগছে, ফ্যানটা অফ করে দেবো? না মনে হচ্ছে যে যেটা ব্যাঙ্গালোরে করতাম, খেতে খেতে অর্ধেক খাওয়ালো, মাইক্রোওয়েভে ঢুকে দিলাম, আবার বিরিয়ানি গরম করে আবার খাচ্ছি, আবার ঠান্ডা লাগা। যেটা ব্যাঙ্গালোরের কথা, এখানে তো অপশান নেই, তোমরা জানো ভাড়া বাড়িতে কিছু নেই, তো কিছু নেই কিছু নেই, আবার যখন ব্যাঙ্গালোরে ফিরবো তখন আবার সমস্ত কিছু ইউজ করতে পারবো। হ্যাঁ জানি না ইউজ করতে পারবে কি না সেটা ভবিষ্যৎ, কারণ সবই তো ইলেকট্রিকের জিনিসপত্র। না না সেরকম কিছু আমার মনে হয় নষ্ট হবে না, সব কিছু নতুন রয়েছে, কিছু নষ্ট হবে বাবা। না আস্তে খাও, একটু একটু হ্যাপিকে দাও। হ্যাপি গুলো খাই না, তেল মশলা জিনিস হ্যাপি জোর ঠিক না। তোমার জন্য আমি তেলটা কম দিয়েছি, না থাক একটু দেখুক তোমাকে সবাই, আমি তোমাকে সবাই দেখে না, একটু অনেকদিন পরে তুমি ঠান্ডা ওয়েদার বলে একটু গেঞ্জি পরেছো, তো ওই যে সবাই একটু দেখুক, একটু কেটে দাও। তোমাদের আমি দেখিয়ে দিই অনলাইন থেকে কি কি শপিং করেছি। তো অলরেডি এই দুটো আমি বলেছি আগে, যে দুটো আমি প্যাক আউট করে নিয়েছিলাম, তো এই দুটো হেয়ারের প্রোডাক্টগুলো, কারণ আজকে হেয়ারটা ওয়াশ করবো ভেবেছিলাম কিন্তু করা হয়নি, তো ফুল আছে পুরো ওয়েটি। তো অনলাইন থেকে এগুলো সব নিয়ে নিয়েছি, তো এই দুটো আমি সিল আউট মানে প্যাক আউট করে নিয়েছি অলরেডি, তোমাদের বলেছি, তো এই দুটো দেখালাম না। আর এবার দেখাচ্ছি আস্তে আস্তে আরও যে কটা রয়েছে, সে কটা পুরো প্যাক রয়েছে, এখন আমি ইউজ মানে এগুলো খুলিনি। তো চলো তোমাদের সামনে কাটি, দেখি এটা কি আছে এটার মধ্যে। ও তো এটার মধ্যে আছে মামা আর্থের বডি ওয়াশ, তো খুব সুন্দর এই বডি ওয়াশটা, ভিটামিন সি আর হানি দিয়ে করা এটা বডি ওয়াশটা, অনেক রকম আছে তো আমি এটা ইউজ করি মামা আর্থের, এটা নিয়েছি। আর এটা কি আছে জানি না কি আছে, ওকে কাজল, তো এটা হচ্ছে জেল কাজল, তো আমি আর খুলে দেখালাম না, এটা এটা পুরো জেল কাজল দেখতেই পাচ্ছ তোমরা। তো অনেকদিন পরে মানে আমি শপিং করলাম আর অনলাইন থেকে এইসব বিউটি জিনিসপত্র নিয়েছি, এর আগে সব আমি দোকান থেকে কিনেছি বিভিন্ন শপ থেকে, তো ফার্স্ট টাইম আমি বিউটি জিনিসপত্র এখান থেকে নিলাম, মানে এই প্রোডাক্টগুলো। ওকে এটা হচ্ছে লিপস্টিক, এটা মেবলিনের লিপস্টিক নিয়েছি, সুপার স্টে ম্যাট ফিনিশ লিপস্টিক, এই দেখো। তো এই কালারটা নিয়েছি আমি, কালারটা আমি তোমাদের পরে বলছি, ও 115। তো এই একটা বড় বক্স দেখতে পাচ্ছি, এটা দেখি কি আছে, দারুণ প্যাকিংটা খুব সুন্দর করেছে, বাবলসের প্যাকেট দিয়ে একদম, আমার এগুলো ফাটাতে খুব ভালো লাগে, আওয়াজ হয় একটু। ওয়াও এসেছে আমার আইশ্যাডো প্যালেট, তো এই যে আমার আইশ্যাডো প্যালেট, তো খুলে দেখি একবার, সিল আউট করে দেখি পুরোটা। আর অনলাইনে দেখলাম বিউটি যে প্রোডাক্টগুলো সেগুলোর কোনো তোমার রিটার্ন পলিসি নেই, একবার এসে গেলে আর সেগুলো রিটার্ন করতে পারবে না, তাই ভেবে চিনতে দেখে শুনে রিভিউ দেখে টেকে কিনতে হয়। ওয়াও অসম কালারগুলো দেখো, কি সুন্দর কালারগুলো, তো যেমন আমি দেখেছিলাম তো তেমনই এসেছে। এবার আমি একটু একটা জিনিস চেক করে দেখি, হ্যাঁ দারুণ, পাউডার টাইপের নয়, একটু ক্রিমি ক্রিমি ফর্মের আছে, আমি এটাই চেয়েছিলাম। তো বিভিন্ন কালারের রয়েছে, আমার অলরেডি আইশ্যাডো প্যালেট আছে কিন্তু সে কালারগুলো তোমার এত সুন্দর নয়, এত গ্লসি নয়, তো এই কালারগুলো সত্যি খুব গ্লসি, এবারে দুর্গ আছে, সিমার আছে আর ম্যাট ফিনিশ আছে। তো সব প্রোডাক্টগুলোই আমার খুব ভালো এসেছে, থ্যাংক ইউ ফ্লিপকার্ট, তো ফ্লিপকার্ট থেকে আমি এগুলো সব অর্ডার দিয়েছিলাম, তো অ্যামাজন থেকে খুব কম অর্ডার দিচ্ছি এখানে, তো ফ্লিপকার্ট থেকে বেশি অর্ডার দিচ্ছি, তো খুব ভালো প্রোডাক্ট সবই এসেছে, হেয়ার প্রোডাক্টগুলো খুব ভালো। তো বডি ওয়াশটা এবার আমি ইউজ করবো কালকে থেকে, আজকে খুলেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক আর শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটাকে,
আবার দেখাবে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে।